আসসালামু আলাইকুম। ফুড চ্যালেঞ্জ নিয়ে আমি কাজল আহমেদ চলে আসছি তোমাদের কাছে, আর সাথে আমার স্বামী আছে শাহজালাল আহমেদ। আজকে আমি ভাত চ্যালেঞ্জ করতেছি মাছ দিয়ে, যেহেতু আমরা বাঙালি, তো ভাতে মাছ বাঙালি। সো আমরা আজকে মাছ দিয়ে ভাত খাবো। সো দেখতেই পাচ্ছ এখানে সালাদ আছে, কাঁচামরিচ আছে, আর আমার স্বামী আমার সাথে আছে। জাতীয় মাছ তেলাপিয়া। জাতীয় মাছ তেলাপিয়া। তো আমরা আজকে মাছ দিয়ে ভাত খাবো। তো আমরা এখন স্টার্ট করব। যে খাওয়া শেষ করতে পারবে সবার আগে সেই হবে উইনার, আর যে না পারবে তার জন্য তো অবশ্যই ডিয়ার আছে। সো আমরা এখন খেলাটা স্টার্ট করব। ওকে, 1 2 3 রেডি স্টার্ট। মাছটা কিন্তু প্রচুর ঝাল, খুব ঝাল করে রান্না করছি। তারপরে সাথে তো কাঁচামরিচ আছে, দেখছো? কাঁচামরিচের একটা ঝাল। মাছ পুরো অনেক কাটা। তো মাছ খেলে তো কাটা হবে। তাড়াতাড়ি খাওয়া যাবে না, জিততে হলো তাড়াতাড়ি খাইতে হবে না। দেখো তুমি তাড়াতাড়ি না খেলে তুমি হারবা। সেগুলো আপনি তুমি চ্যালেঞ্জ দিচ্ছেন, যাই জানো যে আমি অসুস্থ, খাইতে হবে না। বন্ধুরা, কোন দিক দিয়ে দেখা যায় আমার স্বামী অসুস্থ। আমি 100% অসুস্থ, 100 জ্বর। ভালো না, আমি জিতলে তুমি হারবা, পানিশমেন্ট তুমি বাবা বাবু। তুমি অসুস্থ না বাবা, আমার খাইতে হবে। চ্যালেঞ্জ নিচ্ছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে, এখন বাকিটা উপরের ইচ্ছা। তুমি অসুস্থ, আস্তে আস্তে খাও। কলার জুস খেতে রাজি না।
কাটা এইগুলা আমার পাশে দিয়ে আসলে তো বিরোধের মতো কাটা খাবো কিন্তু এখন কাটা খাওয়ানোর সময় নেই। আমার হারানো যাওয়া না কাটা খাবো না। মনে হলে যে আমি পারি আমার সবজি দিয়ে রাখবো এখন সবজি খেতে দেবো। বন্ধুরা আমি জিততে চাই। মাছ কিন্তু খাইতে হবে, কাটা না খাইলেও মাছ খাইতে হবে। সব যদি রেখে দাও তাহলে কিভাবে হবে? মাছটা মজা করতেছিল কাটা গেল পুরো খাওয়া দিতে না যেগুলো পাড়া দিতে সেগুলো খাওয়াই যেত। আমার নুন হোটেলের শেষ করে দেয় আমি কত ডান আমি আগে আমারটা ক্লোজ করে দিচ্ছি। আমি আগে বলছি আমারটা তোমার মুখে আছে একটুও ছিল না। এখন আপনারা মন্তব্য করেন এই কার্ডটা কি ফার্স্ট আর কি। আমি কিন্তু শেষ করছি, আমার মুখে খাবার ছিল না। আমার মনে হইতেছে আমরা দুজনেই একসাথে শেষ করেছি। ওদের কলার জুসটা শেষ, কলার জুসটা যেখানে আছে ওইখানে থাকে। না না, করলা জুস তো খেতেই হবে। ঠিক আছে, যেহেতু আমরা দুজন একসাথে শেষ করছি, এখন দুটো কাঁচামরিচ নিব, দুজনে দুটো কাঁচামরিচ খাবো। এটা পারা যায়, এটা পারা যায়, কাঁচামরিচটা খাওয়া যায়। এই অর্ধেক নিচে কেন? ঠিক আছে, পুরোটাই নিতেছি, পুরো নিবে। সো আমাদের ডিয়ারে ছিল আজকে করলার জুস, যে হারবে সে খাবে। সো আমরা দুজনে একসাথে কমপ্লিট করছি। তো ডিয়ারটা এখন কাকে দিব? তাই এখন কাঁচামরিচটা খাবো। যে কাঁচামরিচটা আগে খেতে পারবে সে জিতে যাবে, আর যে কাঁচামরিচটা না খেতে পারবে সে করলার জুস খাবে। সো লেটস গো স্টার্ট। আমি জিতে গেছি। ও প্রচন্ড ঝাল, কাঁচামরিচটা পুরো গিলে ফেলছি আমি। যাবে সো ডিয়ার ও পাবে, আমরা একটু পরে আসতেছি। সব বন্ধুরা দেখো হেরে গেছে, তাই করলার জুস নিয়ে আসি। আর এখানে একটা চিটিং করছে ও, তোমরা অবশ্যই ভিডিওতে খেয়াল করবা। ও কিন্তু চিটিং করছে, কাঁচামরিচ খায় না, একটু কামড় দিয়ে খায় বলছে আমি পুরোটা খায় ফেলছি। আমি খেয়াল করি না, পরে দেখি যে না পুরোটা খায় না, একটু খাইছে। তোমরা প্লিজ কমেন্ট করে জানাবা তোমাদের ভাইয়া কেন চিটিংটা করলো আমার সাথে। সো চিটিং করুক আর যাই করুক, খেলে তো গেছে, এখন করলার জুসটা খাবে না। জিতলাম আমি, বলির বকরাও আমি, মুরগিরও আমি। না জিতে নাই, কিন্তু খাবার কিন্তু একসাথে শেষ করছি। মরিচটাও আমি জিতছি, আমি পুরো মরিচটা খাইছি, ও কিন্তু খায় নাই। তো এটা কি এটা মানুষের খাবার? মুলার জুসটা তো অনেক ভালো আছিল, তুই খাবার জুসটা কি? আরে মুলার জুসের পাতি আল্লাহ মাফ করো। কেমন লাগতেছে তোমার? পলির পাটা যেরকম হাউ হাউ করে ছটফট করে আমি আমাদের এইটা খাই, আমার এখন ছটফট লাগতেছে। যা খাইছি সবই হজম হয়ে গেছে। বাট আমি অনেক হ্যাপি, কারণ আমি জিতছি। আমার এই পানিশমেন্টটা নিতে হয় নাই, করলার জুসটা খাইতে হয় নাই। ও খাই আর খুব খারাপ লাগতেছে, দেখো কি অবস্থা হয়ে গেছে। সো বন্ধুরা আমাদের চ্যালেঞ্জটা কেমন লাগলো প্লিজ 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 কমেন্ট করে জানাবা। আর যদি ভালো লাগে থাকে তো প্লিজ অবশ্যই বন্ধুরা প্লিজ তোমাদের যদি ভালো লাগে থাকে তো প্লিজ আমাদেরকে একটা লাইক দিয়ে দিবা। আর যদি বেশি ভালো লাগে থাকে তো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব করে অল বাটনটা অন করে দিবা, যেন আমরা তোমাদের পাশে থাকতে পারি। আর কমেন্ট করে তো অবশ্যই জানাবা যে আমাদের আজকে ভিডিওটা কেমন হলো। আমার হাজবেন্ড জিতলো, আমি জিতলাম। আমি তো অবশ্যই জিতেছি, ও কিন্তু চিটিং করছে। প্লিজ জানাবা ও কিরকম করে চিটিংটা করছে। হ্যাঁ চিটিং করছে না? চিটিং করছে কিন্তু চিটিংয়ের কোনো জায়গাই নেই। অবশ্যই আছে। খাবারটা আমরা দুজনে একসাথে শেষ করছি ওকে। তারপর কাঁচামরিচটা যখন খাইছি, আমি কিন্তু পুরো কাঁচামরিচটা খাইছি, ও কিন্তু খায় নাই। তোমরা অবশ্যই ভিডিওতে খেয়াল করবা।
কিন্তু এখানে চিটিং করছে। যাক, যাই করুক, জিতছি তো আমি আর হারছে তো। সো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবা আর বেশি বেশি করে লাইক করে দিবা। ওকে, আল্লাহ হাফেজ।